অল্প সময় নিতে হবে, জ্ঞান হারিয়েছিল আমার, জ্ঞান ফিরতে দেখি কিছু থানা সামনে বসা আর্মি অফিসার, আমি ওনার পা ধরে বললাম চলে গেলেন। মানুষ মরতে কিরকম খুশি হয়ে যেতে পারে সেটি বুঝলাম সেই রাতে। আমার উপর পাশবিক নির্যাতন চালায় কয়েকজন বাঙালি, আমি বিস্ময় হতবাক হয়েছিলাম, কতজন হবে বলতে পারবো না, তবে 6-7 জন হবে। আমি তো জড়া বস্তু, যখন যে যেভাবে পেরেছে আমাকে ব্যবহার করেছে, আমি কিচ্ছু বলতে পারিনি। অফিসারের পা ধরে বলেছিলাম আমার রক্ষার কথা বলছেন, আমার নিরাপত্তার কথা বলছেন, আমি তো রক্ষা পেয়েছি, আমি তো নিরাপত্তাই চেয়েছিলাম, এবার আমাকে রক্ষা করুন। আপনি আমার ভাই, আপনার সমবয়সী আমার এক বড় ভাই আছে, কথাটি বলতেই অফিসার আমার টুটু ছিটাইয়া দিলেন, সহ্য করে নিছি কিছু বলতে পারিনি, তাতে দাঁত চিপে বলেছি জয় পাগলা, আর কিছু বলতে পারিনি। ভোর রাতে আমাদের মাঝে একজন মারা যায়, অন্তঃসত্ত্বা ছিলেন, প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল, সব কিছু স্তব্ধ হয়ে গেল। সুলতানার মা বলল হালারা পালাইল নাকি, কথাটি শুনে আমি যেন কেমন শরীরে অশরীরে ভাব পেলাম, আমি চাচাতে আমি কোথাও যেতে চাই না, আমার জন্য দুঃস্থ মেয়েদের জন্য আপনারা যে ব্যবস্থা করে রেখেছেন আমি সেখানে যেতে চাই। জানেন এটা কি, এটা রক্ত, কিসের রক্ত বলেন তো, লক্ষ লক্ষ মানুষের রক্ত, আমাদের মতো বর্ষিত মেয়েদের রক্ত, দেখছেন রক্ত পতাকা পতাকা দেখেন পতাকা, জায়গা দিল না, আমাকে দূরে ছেড়ে দিল। আমি কি চেয়েছিলাম বলেন তো, আমি চেয়েছিলাম নিজের নারীত্বের মর্যাদা, আর কিছু চাইনি, আমার কিছু না, আমি সব কিছু হারিয়েছি, আমি তো সবই হারিয়েছি, আর ভয় করে কেন আমার সম্মানটা মেনে এভাবে চিনি মিলি গেলি, আমি কি করেছিলাম, আমি তো একটি দেশের মেয়ে, আমার সাথে এমন কেন করলি, আমার সম্মান নিয়ে এমন কেন গেলি, আমার পরিবার এখন আমাকে জায়গা দেয় না, সমাজ আমাকে এখন জায়গা দেয় না, আমাকে দর্শন
দর্শনহীনা মেয়ে বলে, আরে আমি ইচ্ছা করে দর্শনহীনা হয়েছিলাম, আমাকে তো সেই রাতে বাড়ি থেকে তুলে নিয়ে আমাকে ধর্ষণ করেছিল। তোর ঘরে কি মা বোন নেই? তুই কি জানিস না আমি কি ইচ্ছা করে ধর্ষিতা হতে চেয়েছি? আমাকে তো বাড়ি থেকে তুলে নিয়ে কিছু নরপিশাচের মতো ছেলেরা যারা ভালোর মুখোশ পরে থাকে, কিন্তু এদের ভিতর যে কতটা নোংরা কতটা নরপিশাচ জমে আছে ভাবতেও পারে না। আমার সহজ সরল মনটাকে নিয়ে ওরা এমন চিনিমিনি করে, আমি এগুলো কল্পনাও করতে পারিনি। আমি সব কিছু হারিয়েছি, আমার সম্মানটুকু নেই, আমার ইজ্জতটুকু নেই, আমি সব হারিয়েছি, আমি সব হারিয়েছি, আমি সব।